শীত এলেই রং বেরঙের নাম জানা না জানা হরেক রকম পাখিতে ভরে যায় আমাদের দেশের জলাশয়, হাওর, বিল ও পুকুর। আমরা সেগুলোকে বলি অতিথি পাখি। বিচিত্র তাদের বাচ্চা পালন, ঘর তৈরির কৌশল। ঝড়, বৃষ্টি, তুষারপাত সহ প্রকৃতির প্রতিকূলতা থেকে বাঁচতে তারা পাড়ি জমায় হাজার হাজার মাইল দূরে। পাখি বিশেষজ্ঞদের মতে ডিসেম্বর ও জানুয়ারি মাসে সবচেয়ে বেশি পাখি আসে বাংলাদেশে। ইংল্যান্ডের নর্থ হ্যাম্পশায়ার, সাইবেরিয়া কিংবা অ্যান্টার্কটিকার তীব্র শীত থেকে বাঁচতে দক্ষিণের কম শীতের দেশে যায় পাখিরা। প্রকৃতিগতভাবে এই পাখিদের শারীরিক গঠন খুব মজবুত। এরা সাধারণত 600 থেকে 1300 কিলোমিটার উঁচু দিয়ে উড়তে পারে। ছোট পাখিদের ঘন্টায় গতি 30 কিলোমিটার, দিনে ও রাতে এরা প্রায় 250 কিলোমিটার উড়তে পারে। বড় পাখিরা ঘন্টায় 80 কিলোমিটার অনায়াসে ওড়ে। আশ্চর্যের বিষয় হলো এসব পাখি তাদের গন্তব্যস্থান ঠিকভাবেই নির্ণয় করে। সাধারণত সেপ্টেম্বর অক্টোবরে দল বেঁধে আসতে শুরু করে এসব পাখি। মার্চ এপ্রিল পর্যন্ত এদের কলকাকলিতে আমাদের প্রকৃতি ভরিয়ে রাখে। শীত সহ্য করতে না পেরে যেখানে শীত অপেক্ষাকৃত কম এমন জায়গায় চলে যায় তারা। তাছাড়া এ সময় শীত প্রধান এলাকায় খাবারেরও প্রচুর অভাব থাকে। শীত প্রধান এলাকায় তাপমাত্রা থাকে অধিকাংশ সময় শূন্যেরও বেশ নিচে। সেই সঙ্গে রয়েছে তুষারপাত, তাই যে কোনো গাছপালা জন্মাতে পারে না। শীত এলেই উত্তর মেরু, সাইবেরিয়া, ইউরোপ, এশিয়ার কিছু অঞ্চল, হিমালয়ের আশপাশের কিছু অঞ্চল থেকে পাখিরা ঝাঁকে ঝাঁকে আসতে থাকে কম ঠান্ডা অঞ্চলে। বসন্ত মানে মার্চ এপ্রিলে শীত প্রধান অঞ্চলে বরফ গলতে শুরু করে, গাছপালা জন্মায় কিছু কিছু, ঘুম ভাঙতে শুরু করে পুরো শীতকালে ঘুমিয়ে থাকা অনেক প্রাণী। ঠিক এ সময়ে অতিথি পাখিরা নিজ বাড়িতে ফিরে যায় দলবল সহ। আবার এখানে মজার একটা ব্যাপার আছে, তারা ফিরে গিয়ে তাদের বাড়ি ঠিকই চিনে নেয়।